আমি নিঃসন্দেহে বলতে পারি আপনার হাসতে হাসতে পাছা লাল হয়ে যাবে। হাসি না পাইলে পেজটি ফলো করুন আর আমাদের ভিডিওটা পুরো এনজয় করতে থাকুন। এই শালা রে শালা, তোর এত বড় সাহস তে আমারে মারস? আজকে সব একলা একলা খামো। এই তোর হেনে কি চাই? তুই হেনে আজকে এই তুই আমার চিনোস আমি কেডা? আমি হইলাম এই এলাকার চেয়ারম্যানের পোলা। তোর এত বড় সাহস শালা রে শালা, আমার বাপের চিনোস? আমার বাপের কাছে কইলে তোর কি করবো জানোস? এই কি করবো জানোস? খাড়া খাড়া আমার পলাস, এই পলাস। আই এম তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না? গাইস এই ভিডিওটা একবার দেখুন। একটি ভদ্র মহিলার হাতের আঙ্গুল রাজা হাঁসটির খুব পছন্দ হয়েছিল, তাই রাজা হাঁসটি কাউকে কিছু না বলে হাতের আঙ্গুলটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। বাকি সেখানে একটা ভদ্রলোক এসেছিল, না হলে ভদ্র মহিলার কি অবস্থা হতো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। গাইস আপনি তো কখনো না কখনো অবশ্যই আয়নার সামনে দাঁড়িয়ে টিকটক করেছেন, কিন্তু আপনি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে বিড়ালকে টিকটক করতে দেখেছেন? না দেখে থাকলে এই ভিডিওটা একবার দেখুন। বেচারা কত সুন্দর নাচতেছিল আর টিকটক করতেছিল। এই ভিডিওটি না দেখলে কখনোই বুঝতে পারতাম না এই বিড়ালটি কত পরিশ্রম করে এই ভিডিওটি বানিয়েছে। তার জন্য এই ভিডিওটি অবশ্যই একটা লাইক করে যাবেন আর ভিডিওটি এন্ড পর্যন্ত দেখেন। আরে বস খিদে লাগছে আমার, আপনি বাটিতে কেন খাবার রাখবেন? বাটিতে খাবার না রেখে আমার কাছে দিন। বিশ্বাস হয় না শালা বাটিতে না আমার খাবার খেয়ে ফেলে। মনে হয় ছোট বিড়ালটা এই কথাই বলতেছিল। গাইস এই ভিডিওটা একবার মনোযোগ সহকারে দেখুন। এই ছোট বিড়ালটি খুব আজব অবস্থায় দুধ খেতেছিল আর এই বড় বিড়ালটি অবাক হয়ে দেখতেছিল। এই ছোট বিড়ালটি এবার কেমন স্টাইল দুধ খাওয়া শুরু করলো। এরকম স্টাইল তো আমার বাপের জন্য আমি দেখি নাই। পৃথিবীতে আবার কি দিনকাল পড়লো, বাচ্চাগুলো এখন উল্টোপাল্টা জিনিস শিখলো। গাইস এই ভিডিওটা একবার দেখুন। একটা ভদ্রলোক ফ্রিজে ভালো ভালো খাবার রাখতেছিল আর এখানে থাকা বিড়াল দুটি চুপি চুপি করে দেখতেছিল যেন পরে সে খুব ভালোভাবে খেতে পারে। হঠাৎ ছোট বিড়ালটি পিছনের দিকে তাকা আর সে দেখতে পা তার বিশ্বচোর ভাই সেও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। এটা সে খুব ভালোভাবে বুঝতে পারলো। তার ভাবনাটা পুরোই মাটি ছিল, কারণ এই খাবারটা তার বড় ভাইও দেখে ফেলেছিল। তার কপালে আর কিভাবে জুটবে তোমরা একবার বলো। গাইস এই ভিডিওটি একবার দেখো। এই ভদ্রলোকের কাছে দুটো বিড়াল ছিল আর সেই বিড়াল দুটি পরীক্ষা করতেছিল কোন বিড়ালটি সবথেকে ফাস্ট এবং দ্রুত খাবার খেতে পারে। তাই সে আর কিছু না ভেবে গ্লাসের উপরে চকলেট মেখে দিল আর পাশে থাকা একটি বিড়াল খুব ভালোভাবে চকলেট গুলো খেয়ে ফেলতে পেরেছিল। এখন তোমরাই বুঝতে পারছো কোন বিড়ালটি চুরি করে খাবার খেয়ে ফেলতে পারে। মানে এটা একটা চোর ধরার পরীক্ষা ছিল। আই এম তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?